হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো চিড়া পোহা, যেটা মূলত ইন্ডিয়ান খাবার। ইন্ডিয়াতে খুব প্রচলিত একটা খাবার। তো আমরা বাঙালিরা সবসময় চিড়া অন্যভাবেই খেয়ে আসছি। ছোটোবেলা থেকে আমি সেটাই করে আসছি। তবে আমি একবার খেয়েছিলাম, কয়েকবার। খেয়ে আমার ভালো লাগছে। তো এইজন্য ভাবলাম যে রিলটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি, ভিডিওটা করে। তো আর আমার কাছে এমনি চটপটা কিংবা ঝাল জিনিস খুব পছন্দ। তো ঠিক আছে, আমি বলছি যে আমি আজকে কী কী নিয়েছি এটা করার জন্য। প্রথমে আদা কুচি নিয়েছি, কিশমিশ, পিল অফ করা বাদাম, হলুদ গুঁড়া, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, কারি পাতা, ধনিয়া পাতা অ্যান্ড সর্ষে দানা, লবণ অ্যান্ড দ্য মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিড়া। এটা মোটা চিড়া নিতে হবে পোহার জন্যে। ইন্ডিয়ান গ্রোসারিগুলোতে পাওয়া যায় মোটা চিড়া। তো মোটা চিড়া জাস্ট আমি এটা একটা স্টেইনারে নিয়ে জাস্ট পানি দিয়ে ধুয়ে আমি বোলটাতে রেখেছি। একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে নিব। তারপরে একে একে আমি প্রথমে বাদাম, কিশমিশ আর কারি লিভগুলো আগে ভেজে নিব। ভেজে জাস্ট 1 সেকেন্ড ভাজবো। জাস্ট ভেজে এখন জাস্ট উঠিয়ে নিব। এখন আমি একে একে সব কিছু দিয়ে দিব। প্রথমে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিব আদা কুচি, আমি আরও এক টেবিল চামচ ঘি ইউজ করবো এখন এটাতে। ঘিটা একটু কম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। খুবই ইজি রেসিপি এটা। তারপরে আমি দিয়ে দিব আমার সরিষা, আস্ত সরিষা। একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিব আমার হলুদ গুঁড়ো, তারপরে আমি অ্যাড করব আমার লবণ। এখন আমি দিয়ে দিব আমার চিড়াটা, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে যেটাকে ভিজিয়ে রেখেছিলাম এই চিড়াটাকে এখন দিব। আমি এখানটাতে 1 কাপ চিড়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দেন এই ভাজা যেগুলো ওগুলো দিয়ে দিব। এটা 2 মিনিট নেড়ে চেড়ে আমি এখন এটাতে আমার লেবুর রসটা অ্যাড করে দিব। আমার চিড়ার পোহা রেডি। এখানে আমি 1 টুকরো লেবু দিয়ে দিয়েছি উপরে। দেখবো এখন ট্রাই করে কেমন লাগে খেতে। ইটস গুড। আমি বলবো না খুব মজাদার খাবার, কিংবা বলবো না যে খুব মজাও না। তবে নতুনত্ব কিছু ট্রাই করার মধ্যে খারাপ কি? ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। কেমন লাগে আপনাদের? ভালো লাগে, খারাপ লাগে আমাকে জানাবেন। থ্যাংক ইউ আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন। আবার অন্য কোনো সময় আবার অন্য একটা রিল নিয়ে আবার আসবো।